দেখতে পাচ্ছি বন্ধুরা, কেবিডি কোম্পানির মেশিন। প্রচন্ড ভাইব্রেশন হচ্ছে। দেখবো কি হয়েছে এটা। দেখুন বন্ধুরা, আর্মেচারের ফ্যানটা লুজ হয়ে গেছে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ফ্যানটা আর্মেচারের সঙ্গে সেটিং থাকবে। এটা লুজ হয়ে গেছে, এটা টাইট করতে হবে। তো এটা আমি টাইট করব আঠা দিয়ে। আপনারা চাইলে ওয়েল্ডিং মেশিন দিয়ে ঝালাইও করতে পারেন। ঝালাই করার সময় সাবধানে করবেন যাতে না জ্বলে যায়। বিয়ারিংগুলো ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর্মেচারের ফ্যানটা টাইট করে দিয়েছি আমি আঠা দিয়ে। আঠা দিয়ে টাইট করে দিয়েছি, দেখুন লড়ছে না। তো এবার সেটিং করব, তার আগে বিয়ারিংটা ফিট করে নেব। এটা হচ্ছে গিয়ারের চাবি। চাবিটা ভালোভাবে সেটিং করতে হবে। চাবিটা সেটিং না হলে গিয়ারটা পলস মারবে। আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন।